बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। हेलो फ्रेंड्स, अस्सलामु अलैकुम। आज के साथ हाथ पाकार डिजाइन टी शेयर करब। ये हाथ पाखा टी के प्लास्टिकेर बस्ता दिए तैरी करेछि। तो एखाने होच्छे बकुल फुलगुली के आमी करेछि आकाशी कलर एवं लाल कलर दिए। तो दुई पाशे किन्तु आमार काज करा हुए गेछे, देखते पाच्छेन डिजाइन टी किन्तु खूब ही सुंदर एक डिजाइन। तो अपनारा चाहले किन्तु ये डिजाइन टी दिए किन्तु आसन, पापोस, टेबिल मेट, हाथ पाखा, बाजार करार बैग अनेक किछुई किन्तु करते पारेन। तो चलुन आमरा देखिनी कि करे आमरा ए बकुल फुलेर डिजाइन टी तुलब। तो फ्रेंड्स, डिजाइन टी के तोलार जन्य प्रथमे आमरा सूचेर मध्ये पर एक दुई तीन चार पाँच पाँचटी घर आमरा निये निब। तारपर आमरा नीचेर दिक थेके एक दुई तीन चार चारटी लाइन छेड़े पाँच नम्बर लाइनेर माथाय एसे आमरा एकटी घर निये निब। तारपर आमरा आबारो सेई प्रथम लाइने चले जाब। आबारो एखान थेके पर एक दुई तीन चार पाँच पाँचटी घर आमरा निये निलाम। एखन आबारो नीचेर लाइन थेके एक दुई तीन चार चारटी लाइन छेड़े पाँच नम्बर लाइनेर माथाय जे घरटी सेई घरटिके आमरा निये निलाम। आबारो उपरेर लाइने चले आसलाम, एक दुई तीन चार पाँच पाँचटी घर आमी निये निलाम। एखन आबारो नीचेर दिक थेके चारटी घर छेड़े देब, एक दुई तीन चार चारटी घर छेड़े पाँच नम्बर लाइनेर माथाय एसे जे घरटि सेखान थेके आमी एकटी घर निये निलाम। एखन आबारो एक दुई तीन चार पाँच पाँचटी घर आमी निये निलाम। एक ही घर संख्या निये किन्तु आमार ए सम्पूर्ण लाइनटी होयेछे। तो एखन आमी सूचटिके नीचेर दिके गेथे निच्छि। तो फ्रेंड्स, द्वितीय लाइनटी तोलार जन्य आमरा आबारो नीचेर लाइन थेके एक दुई तीन चार चारटी घर आमरा निये निलाम। आबारो सेई एकई घर दिये आमी सेलाइटिके निये निच्छि। आबारो एदिक थेके एक दुई तीन चार चारटी घर आमी निये निलाम। आबारो से एक ही घरेर भेतर दिए किन्तु आमी सेलाइटिके निये निच्छि। आबारो चारटी घर, एक दुई तीन चार चारटी घर निये निलाम। आबारो से एक ही घर दिए आमी सेलाइटिके निये निच्छि। एक ही नियमे किन्तु आमार सम्पूर्ण सेलाइटी होयेछे, एक दुई तीन चार। आबारो चारटी घर निये निलाम। एखन आबारो सूचटिके किन्तु नीचेर दिके गेथे निच्छि। तो एखन आमी आबारो एक दुई तीन तीनटी घर निये निलाम। आबारो से एक ही घरेर भेतर दिए आमी सेलाइटिके निये निच्छि। प्रत्येकबार आमी एक ही घरेर भेतर दिए सेलाइटी निये निब एबं बकुल फुलगुली तुलब। आबारो एक दुई तीन तीनटी घर निये निलाम। आबारो से एक ही घर दिए आमी सेलाइटिके निये निच्छि। आबारो एक दुई तीन तीनटी घर निये निलाम। आबारो से एक ही घर दिए सेलाइटिके निये निच्छि। आबारो तीनटी घर होबे, एक दुई तीन। এখন আমি আবারো সেলাইটিকে নিচের দিকে সূচটিকে গেঁথে নিচ্ছি। তো এখন আমি আবারো এদিক থেকে এক দুই তিন তিনটি লাইন কিন্তু আমার করা হয়ে গেছে। তো এখন আমি আবারো এক দুই দুটি ঘর নিয়ে নিলাম। তারপর আবারো সে একই ঘরের ভেতর দিয়ে সেলাইটিকে নিয়ে নিচ্ছি। আবারো দুটি ঘর হবে, এক দুই দুটি ঘর নিয়ে নিলাম। আবারো সে একই ঘর দিয়ে আমি সেলাইটিকে নিয়ে নিচ্ছি। আবারও এক দুই দুটি ঘর নিয়ে নিলাম। আবারও সে একই ঘর দিয়ে আমি সেলাইটি নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লাইন কিন্তু আমার একই ঘর সংখ্যা নিয়ে যাচ্ছে। এটা খুবই সহজ একটি ডিজাইন, যে কেউ দেখলে এই ডিজাইনটি তুলতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখুন এদিকে কিন্তু আমার চারটি লাইন করা হয়ে গেছে, এক দুই তিন চার, চারটি লাইন করা হয়ে গেছে। এখন আমি আবারও একটি ঘর নিয়ে নিচ্ছি। আবারও সে একই ঘর দিয়ে সেলাইটিকে নিয়ে নিচ্ছি। আবারও একটি ঘর নিয়ে নিচ্ছি। আবারও সেই একই ঘর দিয়ে সেলাইটিকে নিয়ে নিচ্ছি। আবারও একটি ঘর, তারপর আবারও সেই একই ঘর দিয়ে আমি সেলাইটিকে নিয়ে নিচ্ছি। এখন আবারও একটি ঘর নিয়ে নিচ্ছি এবং সূচটিকে নিচের দিকে গেঁথে নিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখুন এভাবে সেলাই করার পর কিন্তু আমার বকুল ফুলের অর্ধ অংশ তৈরি হয়েছে। তো বাকি অর্ধ অংশটুকু তৈরি করলে কিন্তু আমার সম্পূর্ণ বকুল ফুলটি হয়ে যাবে। তো এখন আমি এক দুই এদিক থেকে এক দুই তিন চার পাঁচ পাঁচটি লাইন করার পর ছয় নম্বর লাইনের ক্ষেত্রে এসে আমরা একটি ঘর ছেড়ে তারপরে আমরা আবারও একটি ঘর নিয়ে নিব। ছয় নম্বর লাইন তোলার ক্ষেত্রে আমরা একটি লাইন ছেড়ে তারপরে আবারও একটি ঘর নিয়ে নিব। তো এখন একটি ঘর নিয়ে নিলাম, তারপর আবার সে একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিচ্ছি। এখন আবারও একটি লাইন ছেড়ে একটি ঘর নিয়ে নিচ্ছি। আবারও আমি একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিচ্ছি। আবারও একটি ঘর ছেড়ে একটি লাইন ছেড়ে একটি ঘর নিলাম। আবারও সে একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিচ্ছি। আবারও একটি
লাইন ছেড়ে একটি গোর নিয়ে নিলাম এবং সূচ থেকে নিচের দিকে গেঁথে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমি দুই সাইড থেকে একটি একটি করে ঘর বাড়িয়ে নিব। তো এর জন্য কিন্তু এদিক থেকে এক দুই দুটি ঘর আমি নিয়ে নিলাম। তারপর আবারও সেই একই ঘরের ভেতর দিয়ে আমি সূচটিকে নিয়ে নিচ্ছি। আবারও আমি দুটি ঘর নিয়ে নিচ্ছি, এক দুই দুটি ঘর নিয়ে নিলাম। আবারও সেই একই ঘরের ভেতর দিয়ে আমি সেলাইটিকে নিয়ে নিচ্ছি, আবারও দুটি ঘর আমি নিয়ে নিচ্ছি। আবারও একই ঘরের ভেতর দিয়ে আমি সেলাইটিকে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও দুটি ঘর নিয়ে আমি সূচটিকে নিচের দিকে গেঁথে নিব। তো এখন আমি আবারও সূচটিকে উঠিয়ে নিলাম এবং তিনটি ঘর নিয়ে নিব, এক দুই তিন তিনটি ঘর নিয়ে নিচ্ছি। আবারও সে একই ঘরের ভেতর দিয়ে আমি সূচটিকে নিয়ে নিলাম, আবারও আমি এক দুই তিন তিনটি ঘর নিয়ে নিচ্ছি। আবারও একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিচ্ছি, আবারও তিনটি ঘর হবে, এক দুই তিন তিনটি ঘর নিয়ে নিলাম। আবারও একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিলাম, আবারও তিনটি ঘর আমি নিয়ে নিচ্ছি। এখন সূচটিকে নিচের দিকে গেঁথে নিব। প্রত্যেকটা লাইন কিন্তু আমার একই ঘর সংখ্যা নিয়ে হচ্ছে। তো এখন আমি আবারও সূচের মধ্যে পরপর চারটি ঘর নিয়ে নিব, এক দুই তিন চার চারটি ঘর আমি নিয়ে নিলাম। এখন আবারও সেই একই ঘরের ভেতর দিয়ে সূচটিকে নিয়ে নিচ্ছি। প্রত্যেকবার আমরা একই ঘরের ভেতর দিয়ে নিব বকুল ফুলটিকে তোলার জন্য। আবারও এক দুই তিন চার চারটি ঘর নিয়ে নিলাম, আবারও সেই একই ঘর দিয়ে সেলাইটিকে করে নিচ্ছি আমি। আবারও এক দুই তিন চার চারটি ঘর নিয়ে নিলাম, আবারও একই ঘর দিয়ে আমি সূচটিকে নিয়ে নিলাম। আবারও এক দুই তিন চার চারটি ঘর নিয়ে আমি সূচটিকে এখন নিচের দিকে গেঁথে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমি সূচের মধ্যে পরপর এক দুই তিন চার পাঁচ পাঁচটি ঘর আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার শেষের লাইন। আবারও সেই একই ঘরের ভেতর দিয়ে আমি সূচটিকে নিয়ে আসলাম। এখন আমি আবারও পাঁচটি ঘর নিয়ে নিব, এক দুই তিন চার পাঁচ পাঁচটি ঘর আমি নিয়ে নিলাম। শুরু হয়েছিল পাঁচটি ঘর দিয়ে, শেষও কিন্তু হয়েছে পাঁচটি ঘর দিয়েই। আবারও আমি পাঁচটি ঘর নিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। আবারও সেই একই ঘরের ভেতর দিয়ে আমি সূচটিকে নিয়ে নিলাম। এখন আবারও পাঁচটি ঘর আমি নিয়ে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ পাঁচটি ঘর আমি নিয়ে নিলাম। তো এখন আমি সূচটিকে নিচের দিকে গেঁথে নিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখুন এটি হচ্ছে আমার ডিজাইনটি, খুবই সুন্দর কিন্তু বকুল ফুলগুলি হয়েছে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কী করে আমরা বকুল ফুল তুলব প্লাস্টিকের বস্তার উপরে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটি দিয়ে আসন, টেবিল ম্যাট, হাত পাকা, পাপোশ, বাজার করার ব্যাগ অনেক কিছুই কিন্তু করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করছি বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন আরেকটি ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।